আমার কাছে থোড়ের মধ্যে কিভাবে পড়তেছে আমরা এটা এইভাবে সংগ্রহ করব। হ্যাঁ, এটা এটা আমরা পান করব, এটা অনেক সুস্বাদু। আমার ছোট ভাই আর আমি জঙ্গলে সার্ভাইভ করার সময় কলার গাছের থোড়ের ডাগাটা কেটে আমরা নিয়েছিলাম। তো দেন রস পড়তেছিল ওইখান থেকে, কেমন খেজুরের গাছের যেমন রস পড়ে এরকম সেম সিস্টেমে সুন্দরভাবে রস পড়তেছিল। আসলে এটা অনেক মানে মানুষের জন্য উপকারিতা, যদি খান আপনারা পেটের সমস্যা থাকবে না। মানে সুন্দর একটা সার্ভাইভ করার সময় আপনারা কোনো জিনিসই অফিসার করবেন না, সেক্ষেত্রে আপনারা সকল জিনিস নিজের মধ্যে রাখবেন যেন আপনারা কোনো একটা সময় যদি চাপে পড়েন তখন তাহলে ইউজ করতে পারবেন। যেহেতু এই রসটা আমাদের প্রাকৃতিকভাবেই তৈরিকৃত রস, এই রসটা আমরা যদি সংগ্রহ করে রাখতে পারি তাহলে দেখা যাবে আমাদের পেটের সমস্যা থাকবে না, বা খাইলে আমাদের শরীরের একটা এনার্জি চলে আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো জিনিসে অপচয় করবেন না।